मेरे हाथ को और ज़्यादा बैलेंस करना सीखना पड़ेगा, पता है? पकड़ लो ना, नहीं जितना ऐसे करेंगे ना उतना उतना बैलेंस होगा, मतलब जितना प्रैक्टिस करेंगे उतना ही पकड़ोगे सही, तभी बैलेंस होगा। वो किसकी बिल्डिंग है? मुकेश अंबानी का? पापा का। जल्दी चलो यार, ये जंतर मंतर का तुम यार कुछ भी। ये किस चीज की बिल्डिंग है ये वाला, मुझे ये बताओ। लग रहा है पुराना मगर है नहीं, ये कुछ भी यार तुम बोलते हो। लिखा होगा भाई, कहाँ पे लिखा हुआ है? नई दिल्ली नगर पालिका पर। अच्छा, न्यू दिल्ली म्यूनिसिपलिटी काउंसिल। हाँ तो बताओ ना वहाँ पे लिखा हुआ है। बता रहे तो विश्वास होना चाहिए ना। ये किस बात की है? एकदम छूटी है। ये किस चीज की बिल्डिंग है? द पार्क होटल है। जंतर मंतर, इधर है जंतर मंतर भाई। यहाँ मिल रहा है टिकट भाई, मिल रहा है यार टिकट। এখানে 26 জানুয়ারির যে রিপাবলিক ডে যে টিকিটটা আছে সেটা এখানে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে যন্তর মন্তরে আছি আমরা ওখান থেকে। এটা হচ্ছে ডিএলএফের বিল্ডিং, এখানে এই বিল্ডিংগুলো আছে, মানে এর অফিসগুলো আছে, স্যামসাং গুগল। তো এখানে সকাল 10টা থেকে শুরু হয়, সকাল 10টা থেকে 12:30 আর 12:30 থেকে 4টে। তো কালকে আমি তাড়াতাড়ি আসবো, এসে এখানে লাইন লাগবো। আর এখানে ওদের রাহুল ভাই টিকিট নিচ্ছে যন্ত্র মন্ত্রের ভিতরে যাওয়ার জন্য। ওয়াপি বাদ করলো না, ক্যাশ দে দো উনকো। ক্যাশ হয়নি না তো উনকো পেমেন্ট কর দো ওই পে। ক্যাশ তো মেবি নিলা ইয়ার। তো আমাদের জন্য 20 টাকা করে ইন্ডিয়ান ভিজিটারের জন্য, আর বাকিগুলো সব মেনশন আছে। তো এনারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন সকাল থেকে, আশা করি কেউ পেয়েছে কি জানি না, কিন্তু আধার কার্ড আনতে হবে। তো কালকে আমি ঠিক টাইম মতো চলে আসবো এখানে, তারপর দেখা যাক পাওয়া যায় কিনা। হ্যাঁ, ইতনা ফর্মালিটিজ হতো ইয়ার অন্দর জানে কে লিয়ে। আইডি প্রুফ, আধার কার্ড দে দো তোমার। মেইনলি হে ক্যাব ইয়াপে পেলে বতাও মুঝে। হ্যাঁ अरे चलो यार, तो एर हिस्ट्री जियोग्राफी किछु जानी ना आमी, की ना की आमी जानी ना। खूब पॉपुलर तो जंतर मंतर एखानकार। चलो यार जल्दी चलो, इधर से देखते देखते जाते हैं। मगर है क्या ये चीज भाई? कुछ है नहीं, बस ऐसे ही घर बना हुआ है, यही घर कुछ है नहीं। अरे कुछ ना कुछ तो हिस्ट्री होगा इसका भाई। आप पुलिस की बैठी है होती है भाई, पुराने जमाने की ये बिल्डिंग या स्ट्रक्चर। हाँ जा सकते हो नीचे। अच्छा अलवाज सामने आओ। अरे आओ तो इधर।
ये बच्चों जैसे क्या फोटो वोटो खींच रहे हैं, जल्दी आओ। और बताओ किस बेवकूफ ने बनाया है? हाँ, किस बेवकूफ ने बनाया है ये फर्जी की दीवार? ये तो चढ़ भी नहीं सकते फर्जी की दीवार। देखो भैया से सूरज पड़ेगा। अच्छा कुछ होगा इसका चक्कर सर। नहीं, कुछ ना कुछ तो है चक्कर। देखो यार नीचे दो कबूतर बैठे हैं यार, और कुछ नहीं है। चलो उधर देखते हैं क्या है। इधर जा नहीं सकते ना, दिखाओ तो। अरे इधर भाई छुपन छुपाई खेलता होगा कोई। डालिम गाछ लगाना होता है चारदिगे प्रचुर किसरा आज लोग जानी। तो बंदी तुझे सेल्फी करता लवली में सेल्फी। ओए কি জানি কি কিছুই তো বুঝতে পারছি না। कबूतर है यार वो, ये घंटा की बानी भगवान जाने। शुद्ध गोल गोल और कुछ नहीं है भीतरे। तो जंतर मंतर तो फालतू जाएगा, यदि हिस्ट्री ना जाना है तो कोनो ऐसे लाभ नहीं। तो ওখানে দুজন ছবি তুলছে দাঁড়িয়ে, তো এতে কি আছে না আছে কিছু বুঝতে পারছি না। আর এর কি কাজ বা লেখা আছে অসময় পোস্টারটা দেখবো, ওখান থেকে ছবি তুলে নিয়ে যাবো, কারণ বেশি টাইম নেই। তো এই আর কিছু না, ক্যাশ পেমেন্ট করলে 25 টাকা করে নিচ্ছে টিকিট, আর তুমি যদি অনলাইন পেমেন্ট করো তাহলে 20 টাকা করে নিচ্ছে। আর অনলাইনের প্রসেসটা এমন করে দিয়েছে অত প্রচুর হ্যাপা। হ্যাঁ এসে খিচা করো, ও দেখো কে চল রে লোক। নেই ইয়ার জেল জেল থোড়ি জানাই মেরে কো নেই করনা ইয়ার। ये लोग कर रहे हैं अपना काम करना, तो उधर चलते हैं सामने से तुम्हारे एक फोटो खींच देंगे, मस्त मजा आएगा देखना।
अरे तो सामने इधर, अरे इधर तो आओ फिर खींच देंगे तुम्हारा। सामने सामने आओ, अरे इधर इधर। पहले पहले एक मेरा खींच के दो। बोल रहा होगा मुझे क्या पता, मैं भी पहली बार आ रहा। तो इधर आते कबूतर लोग आते हैं फिर हकते उधर बैठ के, वो देखो और कुछ नहीं होता। इधर चढ़ता था फिर वहाँ पे पानी होता था फिर छलांग लगाता था, यही होगा और क्या, इससे ज़्यादा क्या होगा उधर। चलो इधर से निकलते, कबूतर की फोटो खींच रहे हो? हाँ नहीं बेबी। तो फिर कौन सा, अरे इसमें झूला झूला खेलता होगा, काम धंधा नहीं था इसलिए को बना दिया। चलो जल्दी चलो, लंच टाइम खत्म हो गया। हाय, खराब कर दी ना वीडियो हाय बोल के। मैंने कौन सा गाली दिया भाई, मत दो की करो छू। ये क्या है, होटल? भाई देखो आना है तो 4 बजे आना पड़ेगा शाम को, सुबह फिर जाके 10 बजे तुमको टोकन मिलेगा। अबे गाली मत दो जाने वाला, ठीक है? मोदी जी लौड़े। अबे जेल में जाना है क्या तुमको, और मुझे नहीं जाना तुम्हारे साथ। अरे लाल भाई रुक जाओ यार। তো এটা হচ্ছে যন্তর মন্তর যেখানে আমরা যাবো, এই সামনে দিয়ে গেট আছে যে রাহুল একদম ডান সাইডে আমাদের আগে চলে গেল রাহুল ভাই। তো আমরা লাঞ্চ টাইম এসেছিলাম অফিস থেকে একটুখানি বেরিয়ে যাওয়ার জন্য, তো আমাদের ঘোরা হয়ে গেছে এখানে, 25 টাকা করে টিকিট নিল আমাদের। তারপরে এখন বেরোচ্ছি, বেরিয়ে এখান থেকে হেঁটে হয়তো 10 মিনিট লাগবে আমাদের অফিসে পৌঁছাতে। আর ফেরার সময় ডান দিকে যেটা রয়েছে এটা হচ্ছে SBI এর মেন ব্রাঞ্চ, এই বিল্ডিংটা। আর এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির বিল্ডিং, দিল্লি মিউনিসিপ্যালিটি। এই জলদি আ যাও ইয়ার, এখন তাড়াতাড়ি পার হয়ে যাই কারণ গ্রিন আছে। এগুলো খুব সুন্দর, এগুলো কিছু টাকা পেমেন্ট করার পরে ওটা নিয়ে ইউজ করতে পারবে। আরে জলদি চলো ইয়ার, ইয়ে ক্যা হ্যায়, कुछ पुराने बिल्डिंग होगा, जल्दी चलो यार। जामिया में तो हाँ, तो ওখান থেকে আমরা বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে SBI এর ফ্রন্ট গেট, SBI মেইন বিল্ডিং আছে ওখানে, যেটা সাইড থেকে দেখছিলাম আমরা, এটা হচ্ছে তার ফ্রন্ট গেট। আর SBI ফোন গেটার পরে পড়ছে হচ্ছে দিল্লি দিল্লি পুলিশ হেড কোয়ার্টার। তো এই রাস্তা ধরে সোজা গিয়ে একদম ডান দিকে পড়ছে আমাদের অফিসটা। এই রাস্তার মাঝে আবার এই যেগুলো ঝুলছে সেগুলো লাগিয়েছে, লম্বা লম্বা ভালোই লাগছে। এই
এই যে কালো রঙের গ্রিলটা দেখা যাচ্ছে এটা হচ্ছে দিল্লি পুলিশের হেডকোয়ার্টার এটা, আর সামনে এটা হচ্ছে এলআইসির হেডকোয়ার্টার, আর ওইটা হচ্ছে প্যাটেল চক যে মেট্রো স্টেশন আছে তার সামনে বিল্ডিং ওটা, আর এই যে সামনে আমাদের এখানে গিয়েই আবার লেগে পড়তে হবে কাজে একটু পর থেকে। 12 মিনিট মতো লাগলো যন্তর মন্তর থেকে এখানে আসতে, প্রায় 750 মিটারের মতো রাস্তা, কিন্তু ওখানে কিছু নেই মেন কথা, যেরকম নাম শুনি সেরকম কিছু নেই, শুধু ওই ডিএলএফ বিল্ডিংটা আছে যেখানে বিভিন্ন রকম কোম্পানি স্যামসাং অফিসে আপনার ধরুন গুগল আরও কয়েকটা কোম্পানি দেখলাম, যেগুলো তো পপুলার না বলে মানে আমি জানি না তাই পপুলার না আমি মনে করি, মানে সেরকম না যে আমি জানি না মানে যে সে পপুলার না সেরকম। এই যে সামনে আমাদের অফিস দেখা যাচ্ছে, এখন রোডটা ক্রস করে এরপরে যাবো, বাস এটা হচ্ছে সংসদ মোড়, এই জায়গাটার নাম হচ্ছে অশোকা রোড, এই অশোকা রোডের এই সাইডে প্যাটেল চক আছে, প্যাটেল চক মেট্রো স্টেশন, আর যদি আমি এই পুলিশ হেডকোয়ার্টারের সাইড দিয়ে সর্দার প্যাটেল ভবনের সামনে দিয়ে সোজা চলে যাই তাহলে সামনে গিয়ে পড়বে গুরুদুয়ারা, আর গুরুদুয়ারার থেকে বাম দিকে ডান দিকে যদি আমি যাই তাহলে পড়বে শিবাজি মেট্রো স্টেডিয়াম। তো আমরা ঢুকে পড়েছি, এটা হচ্ছে ব্যাংকের গেট, আর পিছন দিকে বলছি কারণ আর সামনে গিয়ে সেটা হচ্ছে ফ্রন্ট গেট। কেউ পানি পিয়ে রে আর আপন কেউই পাতা নেই, তো এটা হচ্ছে মেন গেট, এখানে কাজ চলছে তাই এরকম অবস্থা এখানে, আর এটা হচ্ছে মেন গেট। এর ভিতরে আর বেশি ভিডিও করা যাবে না, এক ক্যামেরা তো একদম তোলা যাবে না কারণ সমস্যা আছে, তো চলুন তাড়াতাড়ি চলে যাওয়া যাক কারণ দেরি হয়ে গেছে। Yeah.